আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহেদ আলী। আমি সৌদি আরব থেকে বলছি। আর আমি সৌদি আরবের সব বিষয়ের তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তে মূলত আজকের কথাগুলো হচ্ছে যে আপনারা অনেকজনা বলেন যে ভাই সৌদি আরবে কনস্ট্রাকশনের কাজে কেমন পরিশ্রম। আসলে ভাই কনস্ট্রাকশনের কাজে পরিশ্রম কেমন, এটা হচ্ছে দুই ভাগে বিভক্ত করব এই কাজটা। আসলে একটা আছে কোম্পানি আর একটা আছে ফ্রি ভিসায় কন্ট্রাক্টরের আন্ডারে। এই দুইটা সেকশন আছে। এই দুইটা সেকশনে কাজ হয় দুই রকম। একটা হচ্ছে হার্ড পরিশ্রম আর একটা হলো স্বাভাবিক পরিশ্রম। তে আসলে কন্ট্রাক্টরের আন্ডারে আমরা যদি কাজ করি, সেই কন্ট্রাক্টরের আন্ডারে কাজে পরিশ্রম কেন বেশি হয়, হার্ড পরিশ্রম, সে কথাটা আগে বলি। আর হার্ড পরিশ্রম করা লাগবেই। তে আসলে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ বেশি পরিশ্রম হয় এই কারণে, কারণ একটা বিল্ডিং যখন একটা কন্ট্রাক্টর মনে করেন যদি কন্ট্রাক্ট নেয় 20,000 রিয়ালের, মনে করেন যে কন্ট্রাক্ট নিল বা 15,000 রিয়ালের একটা কন্ট্রাক্ট নিল। এখন তারা কিন্তু ক্যালকুলেশন করে যে আমার এতটা লোক লাগবে, এতটা লোক হলে পরে আমার দেখা যাচ্ছে 2,000-3,000 টাকা লাভ লাভ থাকবে এই বিল্ডিংটা নিলে, এত টাকা নিলে। তে তখন ওই কন্ট্রাক্টরের আন্ডারে তখন 5টা হোক, 6টা হোক, 7টা হোক, 8টা হোক, 9টা হোক, 10টা হোক, মনে করেন যে লোক থাকে। হয়তো মনে করেন যে 5টা মিস্ত্রি আর 5টা হেল্পার, ঠিক আছে। তো এইবার মনে করেন ওই প্রতিটা রুমে মানে মনে করেন যে 4টা করে লোক, আপাতত 3টা করে রুম করা লাগে। 4টা লোকের 3টা রুম মাস্ট করাই লাগবে, ঠিক আছে। আর এই যে মনে করেন 5টা করে 4টা করে লোক 3টা রুম করা, ভাই অনেক কষ্ট হয়ে যায়। সকালের থেকে শুরু করে মানে প্রোডাকশন, মানে এইগুলা কিন্তু কন্ট্রাক্টর বলেও দেয় না। এগুলা কিন্তু যারা ফ্রি ভিসায় কাজ করে এরা কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে যে কিভাবে কাজ করা লাগে, ঠিক আছে। তাই এদেরকে আর বলাও লাগে না। আর মাঝে মাঝে বলেও দেয় কন্ট্রাক্টর যে আপাতত তোমার 4 জনা যেন 3টা রুম করা লাগে, করাই চাই। তো সকালবেলায় থেকে শুরু করে মনে করেন যে খুব তাড়াহুড়া করে, মনে করে এত দ্রুত করে, মানে নিজের কাজ যেমন মনে হয় যে নিজের কাজ এটা, ঠিক আছে, সেম কিন্তু সেইভাবে করা লাগে। আর মিস্ত্রি হেল্পারের তো মনে করেন যে একটুও বসে থাকার মতন মনে করেন যে সুযোগ নাই। মিস্ত্রি মনে করেন বালি সিমেন্ট প্লাস্টারের কথাই বলে, যে মিস্ত্রি মনে করেন যে প্লাস্টার করবে 4টা রুম, মনে করেন যে 4 জনা 3টা রুম প্লাস্টার করবে। এবার হেল্পার 2টা করবে গিয়ে সিমেন্ট বালি টালি নিয়ে যাই, মানে বিল্ডিং এ যাই সারি সাথে সাথে নামেই মনে করেন যে আগে সিমেন্ট বালি মশলা টশলা আগে মিশাবে, মিশায় এগুলো মনে করেন যে মিস্ত্রিকে সাথে সাথে নিজেই মনে করেন যে দেবে। মিস্ত্রি কাজ শুরু করবে এবং মিস্ত্রিকে দেওয়ার পরে আবার নিজেকে হেল্পার আবার মনে করেন যে ওই মিস্ত্রিকে মনে করেন যে বালি সিমেন্ট গুলো আবার ওয়ালে কিন্তু ধরা দেয়, ঠিক আছে। তে মনে করেন যে দৌড়ের পর থাকা লাগে, মোট কথা কি এমন দৌড়ের পর থাকা লাগে। এইটা যারা সৌদি আরবে আছে, যারা এই সাধারণ এই প্লাস্টারের কাজ যারা করে, এটা তারা ভালো জানে। তে আমি করছি ভাই, আমি করছি এই কাজ। আমি অন্তত মনে করেন যে 9 মাস কাজ করছি একভাবে। তো সেই জন্য আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আপনাদের আমি শেয়ার করছি কথাগুলো। তে এবার মনে করেন যে আসলে আমরা যে মনে করেন যে দুপুরবেলায় যে একটু খাবো, এই খাওয়ার টাইমটা শুধু মনে করেন যে একটু রেস্ট নিই, ঠিক আছে। মনে করেন যে 15 মিনিট 20 মিনিট মানে খাইতে যেটুকু টাইম লাগে, এই টাইমটুকে আমরা মনে করেন যে রেস্ট নিই। তারপর যত দ্রুত কমপ্লিট করা যায় মানে সেইভাবে আমরা কাজ করি। আর এই কাজটা করে হেল্পাররা কিভাবে দেয়, মনে করেন যে হেল্পার হচ্ছে প্রথমে মনে করেন যে সিমেন্ট বালি মশলা মিশাই দিয়ে দিল, দেওয়ার পর এবার মনে করেন যে মিস্ত্রি এদিক ফিনিশিং দেবে, আর এইদিকে হচ্ছে হেল্পার মনে করেন আরেকটা ওয়াল আর একটা ধরাবে, ঠিক আছে। এবার মনে করেন যে একটা ওয়াল ধরানো হয়ে গেল হেল্পারের, এইদিক কিন্তু মিস্ত্রি কিন্তু আবার মনে সমান টমান করা কমপ্লিট, গিদ্দা মেদ্দা মারা কমপ্লিট। এবার মনে করেন যে আবার মিস্ত্রি আবার হেল্পার আবার ধরেন যে তখন আবার ফিনিশিং দেয়, ঠিক আছে, ফিনিশিং করে। এইখানে আসলে মিস্ত্রিও যা হেল্পারও তাই,
প্রায় সেম সেম। মিস্ত্রি মানে হাফ মিস্ত্রি হওয়া লাগে, একটা মিস্ত্রির সাথে থাকতে হলে অবশ্যই হাফ মিস্ত্রি হওয়া লাগবে, ঠিক আছে। আর যদি মনে করেন নতুন অবস্থায় যারা আসেন, আসলে এদেরকে এই জন্য কেউ মানে এইগুলা কাজ মানে কাজ দিতে মানে কাজ পাইতে খুব কষ্ট হয়ে যায়। কারণ কি, এই কাজগুলো জানা থাকা লাগে, যাতে একটা মিস্ত্রির সাথে যাতে একটা হেল্পার যাতে কাজ করতে পারে। এই জন্য মনে করেন যে মানে নতুন অবস্থায় যারা আসে এদের একটু কাজের খুবই কষ্ট হয়ে যায়, যে কেউই কাজ নিতেছে না। আর যারা কোম্পানিতে আছেন, এই কোম্পানির কাজও আমরা কোম্পানির সাথেও কাজ করছি, বুঝছেন। এই কোম্পানির কাজ মনে করেন যে খালি টাইম যাওয়া টুকে, ঠিক আছে। এখন মিস্ত্রি যদি মানে 4টা মিস্ত্রি যদি মনে করেন 3টা ওয়াল করে, আর কোম্পানির লোক মনে করেন 4টা লোক দিলে পারে মনে করেন যে একটা রুমও কমপ্লিট করতে পারবে না, মানে করবে না। এই হচ্ছে কোম্পানির হচ্ছে মনে করেন যে কাজ। তে এই জন্য বললাম ভাই, অনেক ভাই আপনারা জিজ্ঞাসা করছেন যে ভাই কোম্পানির আপনার হচ্ছে কনস্ট্রাকশনের কাজে কেমন পরিশ্রম। তো কনস্ট্রাকশনের কাজে বলতে কি, যারা কন্ট্রাক্টরের আন্ডারে আছেন, শুধু প্লাস্টার না, মানে প্রতিটা কাজে, মানে প্রত্যেকটা কাজেই মনে করেন যে প্রোডাকশনের কাজ। মনে করেন যে কোনো সুযোগ নাই যে আপনারা মানে মনে করেন যে মানে অল্প পরিশ্রম হবে বা মানে এরকম কিছু মনে করবেন তা না, খুব হার্ড পরিশ্রম। কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করলে মনে করেন যে অতিরিক্ত হার্ড পরিশ্রম করা লাগে। তো যাই হোক, আমার কথাটা শুনে আপনারা বুঝতে পারছেন যে কেমন কনস্ট্রাকশনের কাজে কেমন কষ্ট আর কেমন কাজ করা লাগে, আশা করি বুঝতে পারছেন। ভাই এগুলো আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি কিন্তু আপনাদের শেয়ার করছি। তো যাক, আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।